হে মোর অতিথি যত, তোমরা এসেছো এ জীবনে, কেহ প্রাতে কেহ রাতে, বসন্তে সমীর রজনীতে, কারো হাতে বিনা ছিল, কেহ বা কম্পিত দীপশিখা এনেছিলে মোর ঘরে, যখন গিয়েছো চলে দেবতার পদচিহ্ন রেখে গেছো মোর গৃহতলে, আমার দেবতা নিল তোমাদের সকলের নাম, রহিল এ পূজায় মোর তোমাদের সবারে প্রণাম। আমরা যারা কবিতা গান নিয়ে চর্চা করি তারা রবীন্দ্রনাথ ঠাকুরকে ছাড়া এক পা চলতে পারি না। আমার অনুষ্ঠানের প্রথমে আমি ওনারই দু চারটে কবিতার লাইনের মাধ্যমে আমার অনুষ্ঠান শুরু করব। অনুষ্ঠান শুরুর আগে অবশ্যই অসিন্দা এবং জোডিয়াক মিউজিককে অনেক ধন্যবাদ এরকম একটা সুন্দর সন্ধ্যা আমাদের উপহার দেওয়ার জন্য। তো আজকে আমি যে কবিতাটি বলবো শারদীয়া, কবি আমার খুব প্রিয় এবং আপনাদেরও খুব প্রিয় কবি শুভদাস গুপ্তের কবিতা। কবিতা বলার আগে আমি ছোট্ট করে কবিতার বিষয়বস্তুটা একটু বলে নিই। সম্প্রতি দুর্গাপুজো গেল, বাঙালির বড় উৎসব। দাদা একটু ভোকালটা বাড়াবেন, হ্যাঁ একটু বাড়ান। সম্প্রতি দুর্গাপুজো গেল, বাঙালির সবচেয়ে বড় উৎসব, তার রেশ এখনো আমাদের রয়েছে। এখন তো থিমের পুজো হয়েছে, প্রাইজ ফার্স্ট প্রাইজ সেকেন্ড প্রাইজের অনেক কম্পিটিশন। তো যে ঠাকুর যে বানায়, সেই মৃৎশিল্পী, তাদের দুঃখ কষ্ট ব্যথা নিয়ে একটা কবিতা। একটা মৃৎশিল্পী যিনি পুজোর আগে তার মেয়েকে হারিয়েছেন, হ্যাঁ, প্রতিমা গড়তে গিয়ে বারবার মেয়ের মুখটাই গড়ে ফেলছেন, মেয়ের চোখ মেয়ের ঠোঁট, আর ভাবছেন ষষ্ঠী এলে বোধন দেবীর প্রাণ প্রতিষ্ঠা হবে, ঠাকুর যদি জাগে আমার মেয়েও জাগবে। এই নিয়েই আজকে আমার কবিতা শারদীয়া, কবি শুভ দাশগুপ্ত। গেরুয়া নদীর পার ঘেঁষে সেই ছোট্ট আমার গ্রাম, ছেলেবেলার ছেলে খেলার সেই আনন্দ ধাম, আকাশ ছিল সুনীল উদার রোদ্দুরে টান টান। গেরুয়া নদীর পার ঘেঁষে সেই ছোট্ট আমার গ্রাম, গেরুয়া নদীর পার ঘেঁষে সেই গ্রামের শেষ পাড়া, নবীন কাকার কুমোর বাড়ি ঠাকুর হতো গড়া, সাতপাড়াতে বেজায় খ্যাতি নবীন তালে বর, নবীন কাকার হাতের ঠাকুর অপূর্ব সুন্দর, এক এক বছর এক এক রকম ঠাকুর তৈরি হতো, সেসব ঠাকুর দেখতে মানুষ বেজায় ভিড় জমাত। স্কুল পালানো দুপুর ছিল, ছিল সঙ্গী সাথী, হরেক রকম মূর্তি দেখতে ভীষণ মাতামাতি, শারদীয়ার দিন গড়াত শিউলি গন্ধে দুলে, রোজই যেতাম ঠাকুর গড়া দেখতে সদল বলে। নবীন কাকা গরিব মানুষ, সদাই হাসি মুখে নিবিষ্ট মন, ব্যস্ত জীবন আপন ভোলা সুখে, হাতের ছোঁয়ায় তৈরি হতো লক্ষ্মী গণেশ পেঁচা, দুর্গায় তার ছোট্ট বাড়ি ঠাকুর গড়েই বাঁচা। সে বছর কি হলো বলি, শোনো দিয়ে মন, বন্যা হলো ভীষণ রকম, ভাসলো যে জীবন, কত মানুষ ঘর হারালো প্রাণ হারালো কত, গ্রামের বুকটি জুড়ে হাজার আঘাত ক্ষত, ধানের জমি পাটের ক্ষেতে জল থই থই বান, সর্বনাশের কান্না ঘেরা হাজার নিঃস্ব প্রাণ। বর্ষা শেষে বন্যা গেল, জাগলো শারদ আলো, নীল আকাশে পূজোর ছুটি দিব্যি ডাক পাঠালো, কাশফুলেরা উঠল দুলে শিউলি ঝরা দিন, পুজো আসছে রোদ্দুরে তাই বাজলো খুশির বিন, নবীন কাকার টালির ঘরে হচ্ছে ঠাকুর গড়া, গেরুয়া নদীর পার ঘেঁষে গ্রাম জাগলো খুশির সারা,
আমরা যত কচি কাঁচা আবার জড়ো হয়ে ঠাকুর দেখতে গেলাম ছুটে মাঠ ঘাট পেরিয়ে। সেবার মাত্র গুটি কয়েক ঠাকুর টালির ঘরে, পুজোর আয়োজন তো সবার নম নম করে। তারই মধ্যে একটি ঠাকুর টালির চালের কোণে, নবীন কাকা ভাঙেন গড়েন নিত্য আপন মনে, অন্য ঠাকুর দেখতে চাইলে বাধা দিতেন না, ওই ঠাকুরটি দেখতে চাইলে না শুধু না। কৌতূহলে দিন গড়ালো, পুজো এলো কাছে, মহালয়ার দিনটি এলো পুজোর খুশির সাজে। আমরা কজন রাত থাকতে উঠেছি ঘুম ছেড়ে, পূবের আকাশ মলিন আলো ধীরে উঠছে বেড়ে, অন্ধকারে চুপিসারে গুটি গুটি পায়ে আমরা হাজির নবীন কাকার ঘরের কিনারায়। চুপটি করে দরজা ঠেলে ভিতর পানে গিয়ে দেখি কাকার চোখ আঁকছেন সমস্ত মন দিয়ে। চোখ আঁকা যেই সাঙ্গ হলো নিথর নবীন কাকা, অঝর ধারে কেঁদেই চলেন দুহাতে মুখ ঢাকা। কাঁদছে শিল্পী নীরব বিশ্ব, কুপির আলো ঘরে নবীন কাকার পাষাণ হৃদয়ে কান্না হয়ে ঝরে। রাত ফুরোনো ভোরের আকাশ কৃপণ অল্প আলো, মুখ দেখলাম সেই ঠাকুরের প্রাণ জুড়িয়ে গেল। কিন্তু এ কি, এ মুক্ত নয় দুর্গা বা পার্বতীর, এ যেন এক ঘরের মেয়ে চেনা জানা অতি। নবীন কাকার সামনে গিয়ে কি হয়েছে বলি, কেঁদে বলেন নবীন কাকা সবই জলাঞ্জলি, শ্রাবণ মাসে বন্যা হলো গেল অনেক কিছু, মারণ ব্যাধি এলো তখন বানের পিছু পিছু, ভাদ্র মাসের পূর্ণিমাতে সেই ব্যাধি যে ধরলো, মেয়ে আমার অনেক কষ্টে যন্ত্রণাতে মরল। ঠাকুর গড়ি দুহাত আমার অবশ হয়ে আসে, সব প্রতিমার মুখ জুড়ে ওই মেয়ের মুক্তি ভাসে। দেখ না তোরা, দেখ না সবাই, চোখ আঁকা শেষ হলো, দেখ না এই তো মেয়ে আমার হাসছে ঝলমল। কোথায় গেলি মা রে আমার, কোথায় তোকে পাই, মূর্তি গড়ে খুঁজি তোকে মূর্তিতে তুই নাই। ষষ্ঠী এলে বোধন দেবীর প্রাণ প্রতিষ্ঠা হবে, জাগবে ঠাকুর কিন্তু আমার মেয়ে ফিরবে কবে, কেউ কি কোনো মন্ত্র জানো মৃন্ময়ী এই মেয়ে, বাবার চোখের জল মোছাতে উঠবে হেসে গে। আমরা অবাক, মহালয়ায় ভোরের শিউলি ঝরে কি নিদারুণ ঠাকুর পুজো নবীন কাকার ঘরে। নমস্কার।